sentaditos en la arena y tú bailándome sirena. Esta noche somos tú y yo. Dale rumbo, mami, con esa Puri dueña del party. Yo sé que tú estás puesta pa' mí. Somos dos animales en esta safari, yeah. Dale, la vida es una, vívela como tú quieras. Deja que la vibra suba y vive tu manera. Tú eres para mí, yo soy para ti. Vámonos de aquí, que estamos los dos. Vive, la vida solo es una y es lo que el corazón pide. Esta noche te vienes conmigo pa' que no la olvides. Sentaditos en la arena y tú bailándome sirena. Esta noche somos tú y yo. La vida es una, vívela como tú quieras. Deja que la vibra suba. La vida solo es una y es lo que el corazón pide. Esta noche te vienes conmigo pa' que no la olvides. Sentaditos en la arena. বৈকুণ্ঠ পুরীতে আজ আমার দ্বিতীয় দিন। নমস্কার বন্ধুরা, পুরীর ঝটিকা সফরের আজ দ্বিতীয় দিন, তাই দ্বিতীয় পর্বের ভিডিও নিয়ে এসেছি। ভিডিও শুরুতে আপনাদের আমার একান্ত অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করুন, যাতে নতুন নতুন ভিডিও পান। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন আর লাইক, কমেন্ট ও শেয়ার করুন। পুরী মানেই আমার কাছে এক আকর্ষণ। আধ্যাত্মিক দিক থেকে যেমন পুরীকে মর্ত্যের বৈকুণ্ঠ বলে, তেমনই সমুদ্র সৈকত এক আকর্ষণীয় জায়গা। প্রায় প্রতি বছর পুরীতে আসি, তবু বারবার ছুটে আসি পুরীর ঢেউ উপভোগ করার জন্য। আজ অনেক সকালে চলে এসেছি সমুদ্রের পাড়ে। এবারেই প্রথম এমন হোটেল নিয়েছি যেখানে রান্না করে খাওয়ার ব্যবস্থা নেই। যেহেতু এটা একটা ঝটিকা সফর, তাই ঠিক করেছিলাম বেশি করে সমুদ্র সৈকতে সময় কাটাবো। এর আগে যতবার পুরী এসেছি প্রায় সব সময় সাইট সিন করেছি, কিন্তু এবারের শিডিউল একটু অন্যরকম। আজ সকালটা কাটাবো সমুদ্রের ধারে, আর বিকেল যাব মন্দির দর্শন করতে। ডাক্তার দেখাতে এসে আমরা পুরীতে এসেছি। সকাল সকাল পুরীর সমুদ্র এখনো ঢেউছে, তীব্রতা নেই। এর সামনে আমাদের হোটেল কোচিকার হাউস, এইটা আমাদের হোটেল। সকাল 6টা, আমরা চলে এসেছি পুরীর সমুদ্র সৈকতে। ভুবনেশ্বরে ডাক্তার দেখাতে এসেছিলাম, সেখানে হোটেল পেতে অসুবিধা হচ্ছিল বলে আমরা সেখান থেকে চলে এসেছি পুরী। এখানে সামনে এই যে দেখতে পাচ্ছেন, এই হোটেলটায় আমরা আছি, কোচিকার হোটেল, কোচিকার গেস্ট হাউস। সকাল সকাল আমরা ঘুম থেকে উঠে এখনো চা খাইনি, চলে এসেছি। তাহলে এখন প্রচুর মানুষের সমাগম হয়েছে, দেখতেই পাচ্ছেন। আমরা সকালবেলা একটু হাঁটাহাঁটি করবো, এরপর বেলার দিকে আবার সমুদ্রে স্নান করতে আসবো।
দেখতে পাচ্ছেন প্রচুর লোকের, এই সকাল সকালই প্রচুর লোক এসেছে সমুদ্রের ধারে ঘুরতে। এখন যে ঢেউ দেখছেন, বেলা বাড়ার সঙ্গে সঙ্গে এই ঢেউ আরও তীব্র হবে আর সমুদ্রে স্নান করার লোকও ভিড়ও হবে। আমরা স্নানের সময় একজন ভদ্রলোককে রিকোয়েস্ট করলাম একটু ক্যামেরা বন্দি করে। পুরী বেড়ানোর খরচ নিয়ে আগের ভিডিওতে আলোচনা করেছি। সমুদ্রে স্নান করে আমরা লাঞ্চটা সেরে নিয়ে বেরিয়ে পড়লাম জগন্নাথ দেবের দর্শন করব বলে। সেই মতো একটা অটো নিয়ে মন্দির দর্শন করব। খবর পেলাম এই সময়টাতে সুভদ্রা বলরামকে নারায়ণ প্রকৃতিতে নিয়ে যাওয়া হয়। তার সঙ্গে উপরি পাওনা হবে মন্দির সংলগ্ন স্থানে জগন্নাথ দেবের প্রসাদ বিতরণ। অটো আমাদের নামিয়ে দিল মন্দির থেকে প্রায় 500 মিটার দূরে। বাসস্ট্যান্ড অর্থাৎ মাসিবাড়ি ও মন্দিরের মাঝামাঝি দূরত্বে প্রচুর লোকজনের ভিড় আর জমজমাট দোকান। এখন যে দৃশ্যটা দেখছেন, সুভদ্রা বলরামের মাসির বাড়ি হয়ে নারায়ণ প্রকৃতি যাত্রা। প্রচুর ভক্তগণ আগে পিছিয়ে চলেছে। একটু এগোতেই দেখলাম ছোট্ট এক মন্দিরের সামনে প্রভু জগন্নাথ দেবের প্রসাদ বিতরণ করছে। আমরাও লাইন দিলাম প্রসাদ গ্রহণ করার জন্য। বিশেষ দিনে আজকে এই যে প্রসাদ বিতরণ হচ্ছে জগন্নাথ মন্দিরের বাইরে, আমরা এখানে প্রসাদ নিচ্ছি একে একে, দেখতেই পাচ্ছেন। কি দিচ্ছে দেখে নিন, এখানে দেখা তো সবাই খাচ্ছে, অনেক সবাই খাচ্ছে এখানে প্রসাদ। দাও দাও দাও। যাবো বলে এখানে দেখুন সারি সারি যে দোকানদানি। আমরা এসেছি ঠিক এই দিক থেকে, আর আমরা এখন জগন্নাথ মন্দিরের ঠিক এর উল্টো দিকে যাব। নানা রকম দোকানদানির পসরা নিয়ে বসেছে এখানে, খুব জমজমাটি বাজার।
আছে, গেস্ট হাউস আছে সারি সারি, দেখতেই পাচ্ছেন। এখানে এসে থাকতে পারেন। তবে এখান থেকে সমুদ্রের বীজটা একটু দূর হবে, সি বিচ একটু দূর হবে। মন্দিরের কাছে এসে থাকতে চাইলে আপনারা এখানে এসে থাকতে পারেন। রাস্তার দুধারে পরপর প্রচুর হোটেল, এখানে থাকার কোনো সমস্যা নেই। তবে যখন পুরীর জগন্নাথ দেবের মন্দির যখন রথের সময় এইসব হোটেল ভরে যায়, প্রায় 6 মাস আগে থেকে এইসব হোটেল সব বুক হয়ে যায়। বছরের অন্যান্য সময় এই হোটেলগুলো প্রায় সস্তায় রুম পেতে পারেন, আপনারা আসতে পারেন এবং মন্দিরের সামনাসামনি থেকে যখন খুশি মন্দির দর্শন করতে পারেন। এখান থেকে আপনারা ইচ্ছে করলে টোটো, অটো 20-30 টাকার বিনিময়ে সমুদ্র সৈকতে পৌঁছে যেতে পারেন। জগন্নাথ মন্দিরে আমরা প্রসাদ, এখন বাইরে যে মার্কেট সেখানে বিভিন্ন রকম ছোটোখাটো মন্দিরের প্রসাদ বিতরণ হচ্ছে। আমরা আজকে খেলাম। এখন ঠিক ওই দিক থেকে আমরা এসেছি। এখন দিকের উল্টো দিকে আমরা যাবো, দেখতে পাচ্ছেন দূরে ওই যে জগন্নাথ মন্দির দেখা যাচ্ছে। ওই জগন্নাথ মন্দিরে আমরা এখন যাচ্ছি, হাঁটা দিচ্ছি। প্রচুর ভিড়, প্রচুর যাত্রীর সমাগম হয়েছে। আমাদের বেশ ভালোই লাগছে। ওই যে দূরে দেখতে পাচ্ছেন জগন্নাথের কাঠ সব এসে গেছে রথ তৈরি করার জন্যে। এখন থেকে রথ তৈরি করার প্রস্তুতি আরম্ভ হয়ে যাবে। রাস্তার দুধারে ওই যে কাঠ, এখন থেকে রথ তৈরি করার কাঠ এসে গেছে। বাবা জগন্নাথের রথ তৈরির কাঠ এখন থেকে এসে গেছে। এখন থেকে রথ তৈরি হয়ে যাবে। হাতে আর কয়েকটা মাস, এই কয়েকটা মাসের মধ্যে নিপুণ দক্ষতার সঙ্গে বাবা জগন্নাথের রথ তৈরি হয়ে যাবে। Sentaditos en la arena y tú bailándome sirena. Esta noche somos tú y yo. আজ ভিডিওটিকে আর বেশি দীর্ঘায়িত করলাম না। পরের পর্বে জগন্নাথ দেবের রথ প্রস্তুতির ভিডিও তুলে ধরব। এই পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিও সংক্রান্ত কোনো মতামত থাকলে তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করবেন। ধন্যবাদ।